বের করো। হ্যাঁ, এই টিকিটটা দিতে হবে না এখন, দাও। হ্যাঁ, আমি আসি। এইটাতে না, এইটাতে না, ওই যে পাশেরটা। দাঁড়া দাঁড়া, ওরা শেষ করুক, ওনাদেরটা শেষ করুক। হ্যাঁ, যাও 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 যাও, আর দিবেন না কার্ড। হ্যাঁ, কি হয়েছে? কার্ড রাইখে দিছে, মন খারাপ? হ্যাঁ, আমি আরিফাজ পল্লবী মেট্রো রেল স্টেশনে উঠলাম। এই যে মেট্রো রেল, আমরা উত্তর স্টেশন গিয়েছিলাম, তো ওইখান থেকে আইসা পল্লবী স্টেশনে এখন আবার নামলাম। তো এই যে ট্রেন এখন ছেড়ে যাবে। তো আমার সাথে কিন্তু আমি একা না, এই যে এই ফাজ আছে, এই ফাজ আছে, এই যে ছেড়ে দিচ্ছে ট্রেন, এই যে যাচ্ছে, চলে গেল, আমরাও চলে যাচ্ছি। হ্যাঁ, ধরতে পারবো না তো এখন, ট্রেন চলে গেছে ট্রেন। চলো, ওই যে বাঁশি দিতেছি। হ্যাঁ, আমরা চলে যাইতে বলতেছে, আমাদের এখানে দাঁড়ানো যাবে না, বুঝছো? এই যে যাত্রা পথের মানচিত্র এখানে দেওয়া আছে। উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 11, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্ম গেট, কারণ বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয়, মতিঝিল, কমলাপুর। তো এইসব জায়গায় হচ্ছে স্টেশনগুলো, এখানে এখানে দাঁড়াবে। এই যে পল্লবী স্টেশন লেখা। তো এইখানে আপনার লিফটও আছে। এই যে আরেকটা ট্রেন চলে আসছে, এই যে ফার্স্ট, এই যে আরেকটা ট্রেন চলে আসছে, এই যে এই যে এই যে আরেকটা ট্রেন চলে আসলো। আমরা স্টেশনে থাকতে থাকতেই এই যে বাজু দেখতেছে, বাস তুমি স্টেশনে থাকতে থাকতে আরেকটা ট্রেন চলে আসছে। হ্যাঁ, টাটা দিলা? চলো চলো, আবার উঠবা না? আর উঠবো না আমরা, চলো এখন চলে যাবে। হ্যাঁ, বুঝি নাই। হ্যাঁ, দাঁড়াই আছে। যাও, উপরে উপরে উঠো। ইফাজ, দেখে দিকে তাকাও, এদিকে তাকাও। এই যে মেট্রো রেল। হ্যাঁ, ইফাজ, মেট্রো রেল আইসা পড়ছে, আইসা পড়ছে মেট্রো রেল। দেখো দেখো, এই যে দিক দিয়ে দেখো, দেয়া হ্যাঁ, তুমি ট্রেন কিসে? হ্যাঁ, দাঁড়ায় রয়েছে ট্রেন না? দাঁড়াও, এখানে দাঁড়াও। ওই যে দেখছো, এই যে চলে আসছে, এই
এই যে দাঁড়াইছে টিকিট কাটবা? হ্যাঁ কাটো দেখি, কাটো। হ্যাঁ কি? আচ্ছা টাকা দিব, আগে দাঁড়াও। এই বাস হ্যাঁ মেশিনের ভিতরে হাত চলে যাবে। এই যে চলে আসছে, এই যে কার্ড চলে আসছে। নাও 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 নাও, এই এখন টাকা আসবে। এই নাও নাও, চলো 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 চলো। থাক থাক, আসো আসো আসো, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ লাগাও লাগাও, চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও যাও। ভেরি গুড, পকেটে রাখো। চলো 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 চলো, লিফট লিফটে আমরা একদম উপরে। হ্যাঁ যায় না কেন? এই যে উপরে চলে আসছে, নামো। যাও যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো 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 চলো। আবার দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়াও। তুমি মেট্রো রেলে জুস খাও? হ্যাঁ এই যে আরেকটা গেল, আরেকটা দেখছো, দুইটা একসাথে। পরের স্টেশন উত্তরা সেন্টার। This train is bound for বাস উত্তরা সেন্টার। বসো তুমি বসো, দাঁড়া না দাঁড়া না দাঁড়া না। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Next station is উত্তরা সাগর। বাস তুমি কুরকুরে খাও। উত্তরা দক্ষিণ দরজা থেকে নেমে পড়লাম। হ্যাঁ মেট্রো রেল নেমে পড়ছো? চলো মেট্রো রেলের পিছনে যাই আমরা। হ্যাঁ বাস, হাই বাস, কই কই তুমি? তুমি কোথায়? হ্যাঁ তুমি একা একা নামতেছ? হ্যাঁ ওয়াও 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 ওয়াও। চলো চলো আমরা এখন বের হব। এই যে বাস, কার্ড কই? কার্ড বাইর করো দেখি, টিকিটটা বাইর করো। হ্যাঁ এই টিকিটটা দিতে হবে না এখন, দাও। হ্যাঁ আমি আসি, এইটাতে না এইটাতে না, ওই যে পাশের। দাঁড়া দাঁড়া, ওরা শেষ করুক, ওনাদেরটা শেষ করুক। হ্যাঁ যাও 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 যাও, আর দিবেন না কার্ড? হ্যাঁ কি হয়েছে?
কার্ড রেখে দিছে, মন খারাপ? হ্যাঁ চলো, এই যে এখান থেকে টিকিট কাটতে হয়, টিকিট বিক্রির মেশিন, একটা দুইটা তিনটা কাউন্টার আছে। তারপরে আপনার নগদ টাকা দিয়েও টিকিট কাটা যায়। এখানে হাতে হাতে টিকিট দেওয়া হয় একজন। এই যে অনেক তথ্য দেওয়া আছে, প্রয়োজনে স্টেশন কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করুন এরকম চিহ্ন থাকলে। তারপরে নিরাপত্তা কর্মীদের দায়িত্ব পালনে সহায়তা করুন, সহযাত্রীকে প্রয়োজনে সহায়তা করুন, মনোযোগ দিয়ে ঘোষণা শুনুন, সর্বক্ষেত্রে ভদ্রতা ও সৌজন্য বজায় রাখুন, আপনার গন্তব্য সম্পর্কে তথ্য পেতে একটু ম্যাপের সহায়তা নিন, মনোযোগ দিন। বিভিন্ন এই যে আপনার বাধ্যতামূলক চিহ্ন দেওয়া আছে, ধূমপান নিষেধ, ময়লা ফেলানো নিষেধ, অস্ত্র বহন নিষেধ, পানের বিস্কি থুতু ফেলানো নিষেধ। চলো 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 চলো, এই যে এখান দিয়ে নামতে হয়। আমরা এদিক দিয়ে নামবো না তো, ওই পারে দিয়ে নামবো। চলো চলো, এখান দিয়ে আবার স্টেশনে উঠতে হয়, বাইর হইতে হয়। আমরা এখন বের হয়ে যাব, বাস বাইরও। এই যে বাহির, যাও যাও তুমি যাও, আমরা বের হয়ে যাচ্ছি। টাটা বাই বাই দিয়ে দাও। হ্যাঁ, মেট্রো রেলকে আমরা বিদায় জানিয়ে আমরা আবার চলে যাচ্ছি। দাও দাও, ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও, দাও ওইটা ওনারা দিয়ে দাও, ওই যে ওনারা দাও।